হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জানবো আমাদের যে সিআইটিএ এবং টাইপিংয়ের যে পরীক্ষা হয়, তো সেই সিআইটিএ এবং টাইপিংয়ের পরীক্ষার সমস্ত বিষয় এবং সেই সাথে আমরা দেখে নেব পরীক্ষা কীভাবে হয়। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করেছি যেখানে লেখা আছে huibox.com/eas ফর ইলেকট্রনিক এক্সামিনেশন অ্যান্ড অ্যাসেসমেন্ট সিস্টেম। এইখানে আপনার একটা ইন্টারফেস দিয়েছে যেখানে আপনার দেখুন লগ ইন আইডি আছে। এখানে আমি আইডিটা বসিয়ে দিলাম। তো যেহেতু আমার আইডিটা কপি করাই আছে, তাহলে আমি এখান থেকে আইডিটা নিয়ে নিলাম আর এখানে গিয়ে পেস্ট করে দিলাম, বা আমরা হাতেও লিখতে পারি, কোনো অসুবিধা নেই। এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। আর এখানে একটা দেখুন আই এম নট এ রোবট আছে, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে এখানে কোনো কোনো সময় নিজে নিজেই নিয়ে নেবে, কোনো কোনো সময় অনেকগুলো মেলাতে দেবে, সেটা মেলাতে হবে। দেন আমরা এখানে আই অ্যাকসেপ্ট দ্য টার্মস এটাকে ক্লিক করবো এবং এটাকে আমরা ক্লিক টু কন্টিনিউ করব। ঠিক আছে? আচ্ছা, মোটামুটি হয়ে গেছে। এখানে একটা প্রোটেক্ট কোড দিতে হবে, যেটা সেন্টারের কোড বলা হয়। আমরা এটাকে দেওয়ার পরে সাবমিট করব। তো সাবমিট করলে পরে দেখুন এই স্টুডেন্টটা, দেখুন প্রবলেমটা যে কারণে আজকের ভিডিওটা এটা হচ্ছে যে যদি কোনো স্টুডেন্ট সিআইটি এর পরীক্ষা দেওয়ার সময় তার 61 নম্বরে টাইপিং আছে, সে কোনো কারণে ক্লিক করেছে আর স্টার্ট করেছে, স্টপ করেছে, তার পরীক্ষাটা কী করেছে, অ্যাবসেন্ট করে দিয়েছে বা ফেল করে দিয়েছে, এটা একটা কারণ। নতুবা এমনও হতে পারে যে ধরুন কি আপনি পুরো প্যারাগ্রাফটা 1 মিনিট বা 1.5 মিনিটে টাইপ করেছেন, তখন সিস্টেম কী করবে, পুরোটাকে ক্যাচ করে নেবে এবং ভাববে যে এটা কেউ হেল্প করে দিয়েছে, যে কারণে ওটা টাইপিং পোর্শনটাতে আপনাকে ফেল করিয়ে দেবে। তো তেমনই একটা এক্সাম এই মুহূর্তে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, অমিত কুমার দাস। কন্টিনিউ করছি, দেখুন এখানে শুধুমাত্র টাইপিংয়ের পরীক্ষাটাই দিচ্ছে। ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু এটা পরীক্ষা অ্যাকচুয়ালি ছিল সিআইটি এর। সে যেহেতু সিআইটি এর পাস করে গেছে, টাইপিংটাতে ফেল করে গেছে, ওই কারণে কি হবে, আপনার শুধু টাইপিং পোর্শনটা একে এবার পরীক্ষা দিতে হচ্ছে। তাহলে আলটিমেট কী হলো, আপনার সার্টিফিকেট পেতে কিন্তু আরও 3 মাস বেশি লেট হবে। যেখানে নর্মাল যে শিডিউল আছে সেই শিডিউলে আপনার সবাই পরীক্ষা দিয়েছে, সার্টিফিকেট অলরেডি পেয়ে গেছে, সেই জায়গায় আপনার যেহেতু টাইপিংয়ে ফেল, তো ওই কারণে টাইপিং পোর্শনটাকে বাদ দিয়ে দিয়েছে। তার মানে আপনার সার্টিফিকেট এই দুটো মার্জ হবে তারপরে। যাই হোক, এখানে একটা টাইমিং ছিল, টাইমিংটা মোটামুটি হয়ে গেলে এবার প্রসিড নাও আছে। তো প্রসিড নাও ক্লিক করলে পরে আমাকে এখানে হয়তো টাইপিং প্যারাগ্রাফটা দেবে। তো দেখিনি এখানে একটা আমেরিকার যে এই দেখুন এখানে কিছু পোর্শন দেওয়া আছে, যে পোর্শনটাতে আপনার এখানে বাংলা এবং ইংলিশ কিছু প্যারাগ্রাফ আছে, যেটা আমাদেরকে এটা ফিল আপ করতে হবে। ঠিক আছে? তো তাহলে এই পুরোটা আমরা ফিল আপ করবো। টোটাল টাইমিং আমাকে দিয়েছে দেখুন 1 ঘন্টা। ঠিক আছে? তো এই 1 ঘন্টার মধ্যে আমি যতটা লিখতে পারি। ঠিক আছে? তাহলে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। তাহলে আমাদের এখান থেকে যারা শুধুমাত্র টাইপিংয়ের পরীক্ষা দিচ্ছে তাদেরও এই একই প্রসেস। ঠিক আছে? তো শুরু করা যাক। দেখিনি প্রথমে আমরা ইংলিশটা লিখে নিই, যেহেতু আমরা ইংলিশ লিখতে বেশি অভ্যস্ত বাংলার তুলনায়। তো তাহলে এখানে আমরা ইংলিশটা আগে লিখে নিই। দেখুন লেখা আছে প্লিজ টাইপ দ্য টেক্সট গিভেন বিলো। তো তাহলে আমাকে নিচের পোর্শনটা দেখে দেখে লিখতে হবে, তার জন্য কিন্তু টাইমিং দিচ্ছে। তো আমি এখানে যদি স্টার্ট করি, তো তাহলে এখানে টাইমিং শুরু হবে। দেখিনি স্টার্ট ক্লোক করে দিলাম। তো স্টার্ট ক্লোক করার সাথে এখানে দেখুন টাইমিং 10 মিনিট থেকে শুরু হলো। এই 10 মিনিটে আমাকে প্যারাগ্রাফটা লিখতে হবে। তাহলে আমি স্টার্ট করছি, দেখিনি। দ্য প্রেজেন্ট কালচার অফ বেঙ্গল, বেঙ্গলে দেখুন বি বড়, হ্যাজ ইটস রুটস ইন দ্য হিস্ট্রি, যেখানে ফুল স্টপ আছে সেখানে আপনাকে ফুল স্টপ দিতে হবে, STATE ফুল স্টপ। তারপরে বলছে ইন ইন দ্য পাস্ট, কমা আছে। এটা ফুল স্ক্রিন করা গেল, দেখিনি। F11 প্রেস করলে ফুল স্ক্রিন হবে।
এখানে এই বানানগুলো যেখানে বড় হাতের আছে সেখানে কিন্তু বড় হাতে দিতে হচ্ছে, এখানে কিছু কিছু নাম দিয়েছে। আর ফোন বাজছে দেখুন তো। হুম, অঙ্কদা আসতে রেকর্ড হচ্ছে।
also had the roots in BNGAL apostrophe s. Soil. Today, Bengal's relief mixture of traditional value and modern traditions. They have পরের দিন থেকে হবে। সত্যজিৎ রায়। দেখিনি, তাহলে টাইম শেষ হয়ে গেল। তাহলে আমি জাস্ট প্রায়, যেহেতু এটা ফার্স্ট ডে, তো আপনার সমস্যা হচ্ছে, দেখুন এখানে জাস্ট আপনার ওই 2-3টা শব্দ, মানে 4-5টা শব্দ আমরা লিখতে পারলাম না। তো এটা যদি আপনার সেকেন্ড ডে হয় বা থার্ড ডে হয়, তাহলে নো ডাউট এটা আমরা লিখতে পারবো। ঠিক আছে, তাহলে এইরকম আপনাকে প্যারাগ্রাফ দেখুন 1 ঘন্টার মধ্যে লিখতে হবে। টোটাল 5টা প্যারাগ্রাফ দিয়েছে, তাহলে আমি একটা লিখে নিলাম ইংলিশ, আর একটা দিয়েছি ইংলিশ, 2টো ইংলিশ, আর একটা দিয়েছি ইংলিশ, 3টে ইংলিশ, এবং লাস্টে দিয়েছি আপনার 2টো বাংলা, বা প্রথমে 2টো বাংলা। এটা ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। ঠিক আছে, তাহলে আপনারা একবার এটা দেখে নিন কী কী থাকছে, সেই অনুযায়ী আপনারা টাইপ করতে পারবেন, কেন কি ভিডিওতে এত বড় করে লাভ নেই। তাহলে আমরা বাংলায় কী থাকছে সেটা একবার দেখে নিলাম, সেকেন্ড পোর্শনে বাংলায় কী থাকছে সেটাও একবার দেখে নিলাম। চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে এটা টাইপ করতেই পারেন। ঠিক আছে, এটা স্ক্রিনে অনেকক্ষণ থাকলো, দেখুন এই যে নিচের পোর্শনটা আপনাকে লিখতে হবে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে এমনি প্র্যাকটিস করতে পারেন। থার্ড পোর্শনে একটা ইংলিশ থাকছে, সেটা আপনার স্টার্ট ক্লোক করলে পরে দেখে দেখে লিখতে পারবো, যেটা একটু আগে লিখলাম আমরা। ঠিক একই রকম আরেকটা ইংলিশ আছে, এটা একটু বড় আছে। তারপরে লাস্ট আমি যেটা লিখে দিলাম সেটা অলরেডি হয়ে গেছে, এটা এটা ঠিকঠাকই লিখেছি, দেখুন এতটা, লাস্টের 2-1টা শব্দ শুধু বাদ আছে। ঠিক আছে, থ্যাংক ইউ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। লাস্টে আমরা এটাকে সাবমিট করবো, তাহলে কী হবে, আপনার টাইপিংয়ের সার্টিফিকেট চলে আসবে, গভর্নমেন্ট টাইপিং সার্টিফিকেট যেটা। ঠিক আছে, থ্যাংক ইউ সবাইকে।